আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি এখানে একটা খুশি ভিডিও ঠিকভাবে শেয়ার হবে। ওই ভালো লাগলে লাইক করবে, শেয়ার, সাবস্ক্রাইব, বেল আইকন প্রেস করবে। সো এই প্রশ্ন লোকে আমাদের কাছে করে যে আমাদেরকে আসলে উচিত দোয়া শুরুই রিড, মানে কোন দোয়া আমাদেরকে পড়তে হবে, মানে হাঁচুর পরে। সো হাঁচুর পরে কি দোয়া পড়বো সেইটা বলবো। সো এই দোয়া পড়তে হবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। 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 সো এই দোয়াটাই পড়তে হবে হাঁচু দেওয়ার পরে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, বিদায়।